সো আজকে আমি যাচ্ছি হচ্ছে চেন্নাইতে ফ্লাইটে। আই এম ভেরি এক্সাইটেড বিকজ আই এম ইন ফ্লাইট। আজকে ফ্লাইটে ট্রাভেল করব। ফ্লাইটে ট্রাভেল করার বেনিফিটস হচ্ছে যেই জার্নিটা, মানে ধরো আমি যে আজকে যেমন শিলিগুড়ি থেকে, মানে আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, বাট শিলিগুড়িতে এসে বাগডোগরা থেকে যেতে হয়। তো শিলিগুড়ি থেকে ধরো চেন্নাই যেতে যেটা ট্রেনের টাইম লাগবে 2 থেকে 2.5 দিন, সেটা তুমি মানে ফ্লাইটে যদি যাও তাহলে সেটা 3 ঘন্টাতেই পৌঁছে যাবে। দ্যাটস ইট। মানে ফ্লাইটে গেলে আর কি যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি খুব শর্ট টাইমে যাওয়া যায়। যদি তোমাদের ইমার্জেন্সি কেস থাকে অবশ্যই ফ্লাইটে ট্রাভেল করো। আমি করছি আজকে ফ্লাইটে ট্রাভেল, ফুল এক্সপিরিয়েন্স শেয়ার করবো তোমাদের সাথে। এটা আমার ফার্স্ট টাইম ফ্লাইটে, মানে আমি ব্লগিংটা স্টার্ট করার পর এটা ফার্স্ট টাইম মানে স্টেটের বাইরে ট্রাভেল করছি। এর আগে কোনোদিন স্টেটের বাইরে ট্রাভেল করিনি। সো ইকোনমি ক্লাস ইন্ডিগো ফার্স্ট, বাট ফার্স্ট টাইম ট্রাভেল করে মানে ফ্লাইটে ট্রাভেল করে বেশ একটা মজাই লাগছে। যখন জাস্ট ফ্লাইটটা যখন ওঠে না, মানে আলাদাই একটা ফিল হয়। কফিটা কিন্তু হেভি আছে, হ্যাঁ সে নিচ্ছে 100 করে, বাট টেস্টের দিক থেকে দারুণ আছে। ওয়েদার খারাপ। বাথরুমটা স্পেসটা ছোটো আছে, আর এটা হচ্ছে কোমরটা, এটা বেসিং আছে এখানে, আর লাইট, আর এটা বাথরুমে এসে ব্লগ করতে বেশি ভালো লাগছে। তার কারণটা হচ্ছে যে এখানে একটু স্পেসটা ছোটো, তো ইকোনমিক ক্লাস যেহেতু,
অসুবিধা, মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছে। এখানে এসে একটু ভালো লাগছে। অ্যামেজিং। ইকোনমি ক্লাসে যদি এরকম মানে যদি যেদিন বড় যদি কোনো বিজনেস ক্লাসে ট্রাভেল করি তাহলে কীরকম হবে আর কি। সো আমি পৌঁছে গেছি চেন্নাই এয়ারপোর্টটা একটু বেশি বড়, মানে বাগডোগরার এয়ারপোর্টটার থেকে জাস্ট হিউজ অ্যামাউন্টের একটা বড় এয়ারপোর্ট। এখন ট্রলি নিব কারণ ব্যাগগুলো ক্যারি করতে হবে, অনেকটাই লাগেজ আছে। সো ট্রলিটা নেওয়ার জন্য আসছি আর কি। কালকে এয়ারপোর্ট থেকে নামার পর আর কি রুমে এসে, মানে হোটেল রুমে এসে আর আমার এনার্জি ছিল না ব্লগটা ফিনিশ করার, তাই আজকে সকালে আর কি ব্লগটা এখানে ফিনিশ করব। তার জন্য ছাদে এসেছি, এই হোটেলটাতে আছি। আমার পিছনে এটা হচ্ছে পুরো চেন্নাই শহরটা, পুরো বিল্ডিং। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। আর পুরো প্লেনের জার্নির যে ছবিগুলো সেগুলো আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে দীপরত্ন, আর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনের বাটনটা প্রেস করে নেবে, যাতে পরবর্তী যত ভিডিও দেবো সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করে দেওয়া যাক। এরপরে আমি কিছু জায়গায় ঘুরবো, আর চেন্নাইতে আমার অনেক কাজও আছে, সেগুলো কমপ্লিট করে তারপরে বাড়ি যাব। সমস্ত জিনিসই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই বাই, আর ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।